ইয়া শাবাব, মুনাফিকদের ফাঁদে পা দিও না। যুবতীরা, মুনাফিকদের ফাঁদে পা দিও না। তারা চায় তোমরা জানা ব্যভিচারে লিপ্ত হয়ে তোমাদের জীবন ধ্বংস করে দাও। তারা চায় তোমরা গান বাজনায় মত্ত হয়ে তোমাদের জীবন ধ্বংসের দিকে নিয়ে যাও। তারা চায় তোমরা উদাসীনতায় মগ্ন হয়ে তোমাদের আখিরাতকে ধ্বংস করে তোমাদের দুনিয়াকে প্রাধান্য দাও। তোমরা ভয় করো রবকে, ভালোবাসো সেই রবকে যিনি জান্নাত এবং জাহান্নামের মালিক।